হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আজ আমি এই অয়েল ফ্রি, সোয়েট প্রুফ, ওয়াটার প্রুফ মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, যেটা খুব লং লাস্টিং। 10 থেকে 12 ঘন্টা কোনো টাচ আপ ছাড়াই আমার স্কিনে খুব ভালোভাবে ছিল, আর এটা সামারের জন্যে খুব ভালো। আর এই লুকটা খুব ফ্ললেস লাগছিলো, আর যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা একদম পারফেক্ট লুক। তো চলো তাহলে দেখে নিই আমি এই লুকটা কীভাবে ক্রিয়েট করেছি। প্রথমে আমি একটা আইস কিউব টিস্যুর মধ্যে নিয়েছি, তারপর সেটাকে ফেসে ভালো করে ড্যাপ করে নিচ্ছি। আর যেসব জায়গায় সোয়েটিং একটু বেশি হয় সেখানে 2-3 সেকেন্ড আইস কিউবটা একটু চেপে ধরে রাখছি। আর তারপরে ইউজ করে নিচ্ছি নিভিয়ার ময়েশ্চারাইজার। নেক্সট আমি ইউজ করে নিচ্ছি অরিফ্লেম দা 1-এর প্রাইমার, আর এটা আমার খুব ফেভারিট একটা প্রাইমার। এটা ইউজ করলে স্কিনে একটা হালকা গ্লো চলে আসে। কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি, এখানে আমি ইউজ করছি মেবলিনের এজ রিভাইন কনসিলার। এখানে তোমরা আমার দুটো চোখের মধ্যে ডিফারেন্সটা দেখতেই পাচ্ছ, তো কনসিলার অ্যাপ্লাই করাটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আমি আইব্রো ড্র করে নেব, তার জন্যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আইশ্যাডো প্যালেট থেকে এই শেডটা ইউজ করছি। ফাউন্ডেশনের জন্যে এখানে আমি ইউজ করছি মেবলিন ফিটমি ফাউন্ডেশন। তারপরে ব্রাশের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নেব। কম্প্যাক্টের জন্য আমি এখানে ইউজ করছি অরিফ্লেমের কম্প্যাক্ট। তারপরে নিকাকের এই প্যালেট থেকে এই শেডটা নিয়ে আমি আমার ক্রিজ এবং লোয়ার ল্যাশ লাইনে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে নিকাকের ওই প্যালেটটা থেকে এই ইয়েলো শেডটা নিয়ে আমি আমার আইলিডের ফাঁকা অংশগুলোই অ্যাপ্লাই করে নেব। তারপরে একটা গোল্ডেন কালার নিয়ে আমি আমার ইনার কর্নারটা হাইলাইট করে নিচ্ছি। নেক্সট একটা ব্ল্যাক কালার নিয়ে হালকাভাবে আমি আমার লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আইল্যাশটা কার্ল করে নিয়ে মাস্কারা অ্যাপ্লাই করে নেব। নোজ কন্ট্যুর করে নিচ্ছি, আর তার জন্যে আমি মার্সের ক্রিম কন্ট্যুর ইউজ করছি। ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি, আর তারপরে অ্যাপ্লাই করব লিপস্টিক। এখানে লিপস্টিকের জন্য আমি ইউজ করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের লিপ লাইনার।
নেক্সট আমি শিভানার প্যালেট থেকে হাইলাইটার ইউজ করছি আর তারপরে আমি মেকআপ সেটিং স্প্রে ইউজ করে নেব। আর এখানে আমি হেয়ারটা একটু স্ট্রেট করে নিয়েছি আর এটাই হলো আমার আজকের কমপ্লিট মেকআপ লুক।